সর্দি কাশিতে বাচ্চার ঘুম হয় না, তো এরকম ক্ষেত্রে কি করতে পারেন? একদম যদি ছোট বাবু হয়ে থাকে তাহলে বাচ্চার যে পেডিয়াট্রিশিয়ান রয়েছেন, শিশু বিশেষজ্ঞ, ওনার সাথে কথা বলে দেখবেন যদি নরসল ড্রপের ব্যবস্থা করা যায় বা উনি যদি সাজেস্ট করে থাকে তাহলে নরসল ড্রপটা আপনার স্টকে রাখবেন। রাতে ঘুমের আগে বাচ্চাকে দিয়ে দিবেন, সারা রাত বাচ্চা খুব আরাম করে ঘুমোবে। আর যদি একটু বড় বাচ্চা থাকে, মানে যেমন প্রি স্কুল আর বা স্কুল গোয়িং বাচ্চা, তাহলে ঘুমের আগে চেষ্টা করে দেখবেন যে ভ্যাপার নেওয়ার ব্যবস্থা করা যায় কিনা। তাছাড়াও বাচ্চাকে অ্যালার্জির যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো দিয়ে রাতে কোনো খাবার তৈরি করে দেবেন না। সর্দি কাশি হাঁচিটা বাড়িয়ে দিতে পারে, যেমন চিংড়ি মাছ, বেগুন, ড্রাই ফ্রুটস, ডিমের সাদা অংশ, এই খাবারগুলো চেষ্টা করবেন অ্যাভয়েড করতে। এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেশন পেতে চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।